বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি সিরাপ নিয়ে আলোচনা করব। সিরাপটি হলো অ্যান্টিবায়োটিক। সিরাপটির নাম মক্সিন। মক্সিন সিরাপের জেনেটিক নাম অ্যামক্সিসিলিন। অপসনি ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। এখন আমরা মক্সিন সিরাপের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। মক্সিন সিরাপের মূল্য 15 মিলি মক্সিন সিরাপের মূল্য 30 টাকা। 100 মিলি মক্সিন সিরাপের মূল্য 47 টাকা। মক্সিন সিরাপ খাওয়ানোর কারণ, যে সমস্যা হলে মক্সিন সিরাপ খাওয়ানো হয় তা হলো ঠান্ডা, কাশি, নিউমোনিয়া, তীব্র জ্বর, শ্বাসনালীর ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, তলপেটে ব্যথা বা জরায়ুতে ইনফেকশন, টাইফয়েড জ্বর, ব্যাকটেরিয়ার সংক্রমণ, যে কোনো কাটা, ছিঁড়া, ফোড়া বা ঘাজনিত যে কোনো ইনফেকশন হলে মক্সিন সিরাপ সেবন করতে পারবেন। খাওয়ানোর নিয়ম, মক্সিন সিরাপটি দিনে 3 বার সেবন করতে হবে, সকালে, দুপুরে, রাতে, খাবারের পরে। মক্সিন সিরাপটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। অ্যান্টিবায়োটিক সিরাপ একটি নির্দিষ্ট ডোজে সেবন করতে হয়। যে ডোজে সেবন করবেন। 3 দিনের ডোজ, 5 দিনের ডোজ, বেশি সমস্যা হলে 7 দিন বা 14 দিন সেবন করতে পারবেন। মক্সিন সিরাপটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, মক্সিন সিরাপটি সেবন করলে যে সমস্যা হতে পারে। ডায়রিয়া হতে পারে, শরীরে র্যাশ উঠতে পারে, মাথা ঘুরানি বা ঝিমুনি হতে পারে। তবে সবার ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যায় না। কিছু ব্যক্তির ক্ষেত্রে দেখা যায়, তবে চিন্তা করার কোনো কারণ নাই। এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপ। এই ছিল আপনাদের সাথে আজকে আমার আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।